ইন্ডিয়ান বিটের শাহিওয়াল জাতের গরু ভাই। বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা, নাভি কম্বল ঝোলানো, মাথাটা খুবই ছোট আছে, কানগুলা বড় বড়। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মিলন ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা? দর্শক ভাইদের আসলে পরিচয়, আমার বাড়ি হচ্ছে আপনার পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরনখোলা গরুহাটের পূর্ব পাশে। আপনার এখানে কেমন ধরনের গরু পাওয়া যাবে সবসময়? এখানে আসলে আমি বকনা বাচ্চা, ষাঁড় বাচ্চাটা বেশি আসলে কালেকশন করি, বকনা বাচ্চাটাও আমার কাছে থাকে, তবে ষাঁড় বাচ্চাটা বেশি পাওয়া যায় আমার কাছে। আচ্ছা, আজকে কি দেখাবেন দর্শকদের? আজকে আসলে দর্শক ভাইদের 9টা বাচ্চা দেখাবো। আসলে মাশাআল্লাহ কেউ কার থেকে কম না, মানে আমার কাছে খুবই ভালো লাগছে, বাচ্চাগুলো খুবই সুন্দর এবং খুবই গ্রোথফুল বাচ্চা। আর দর্শক ভাইদের আসলে বলবো যে বাচ্চাগুলো আসলে আমি দেখাচ্ছি, মানে দর্শক ভাই আরও 5 জায়গায় দেখবে এবং হাটের প্রতিবেদনও দেখবে যে আমি আসলে কতটুকু দাম কম বেশি বলছি। তবে আমি দর্শক ভাইদের একটা কথা বলতে পারি যে হাটে যাচাই বাছাই করে দেখবে, ঠিক আছে? আমি হাট চ্যালেঞ্জ করতে পারি যে এই যে আমি যে দামে আজকে আসলে বাচ্চাগুলো দিচ্ছি, বাচ্চাগুলো আসলে কতটুকু বেশি দিচ্ছি, আমি দর্শক ভাইদের হাট চ্যালেঞ্জ করলাম, হাট ঘুরে এসে আমার সাথে কথা বলবে, ঠিক আছে? তো আজকে সবই ষাঁড় বাচ্চা দেখাবেন? জি, আজকে 9টা বাচ্চা দেখাবো, সবই ষাঁড় বাচ্চা। তো মিলন ভাই চলুন না তাহলে আমরা ষাঁড় বাচ্চাগুলো দর্শকদের দেখাই। জি ঠিক আছে, দেখান। মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। চলুন আমরা জাতমান বয়স সম্পর্কে বিস্তারিত জেনে নিই। এক নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা ভাই? এটার জাতমান আসলে এটা একটা ক্রস ব্রাহ্মার গরু এটা, আর এটার বয়স আছে আপনার আনুমানিক 6 মাস বয়স আছে। 6 মাস হবে আনুমানিক বয়সটা। খুবই একটা নাভি কম্বলটা দেখেন, নাভি কম্বল ঝোলানো আছে, মানে খুবই সুন্দর একটা বাচ্চাটা। চোট আছে, মাথাটা খুব ছোট আছে, মানে বাচ্চাটার আসলে চোটটা ভালো উঠছে বয়স হিসাবে চোটটা খুবই ভালো আসছে, নাভি কম্বল ঝোলানো, মাথাটা খুবই ছোট আছে, মানে আসলে ষাঁড় গরুর যে বৈশিষ্ট্যগুলো আসলে থাকার দরকার আছে। হ্যাঁ, খুবই একটা মানে খুবই একটা ভালো একটা বাচ্চা। তো এক নম্বরে ষাঁড় বাচ্চাটা দামটা কেমন চাচ্ছেন ভাই? এটা জোড়াই না রাখছি, তো দুইটা দিয়ে একসঙ্গে দামটা বলবো। জি জি। তো বন্ধুরা দেখলেন 1 নম্বর ষাঁড় বাচ্চা। চলুন আমরা 2 নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপরে 1 নম্বর আর 2 নম্বর দামটা একসঙ্গে শুনি। বন্ধুরা তারপর দেখছেন 2 নম্বর ষাঁড় বাচ্চা। মিলন ভাই, 2 নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা? এটা একটা রাতি শাহিওয়াল ষাঁড় বাচ্চা ভাই। রাতি শাহিওয়াল? জি জি। বাচ্চাটা দর্শক ভাইদের দেখান, নাভি কম্বলটা দেখেন। জি, নাভি কম্বল ঝোলানো আছে। জি, মাথাটা ছোট, কানটা বড় আছে। এই ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন ভাই? এটার বয়স আছে আপনার আনুমানিক বয়স আছে 8 মাস বয়স আছে। এটা 8 মাস হবে। জি জি, খুবই একটা চমৎকার একটা বাচ্চা, দর্শক ভাইদের দেখান, খুবই একটা সুন্দর একটা গ্রোথ আসছে। তো মিলন ভাই আগে দেখেছিলেন 1 নম্বর ষাঁড় বাচ্চা, এটা 2 নম্বর ষাঁড় বাচ্চা। 1 নম্বর আর এই 2 নম্বর ষাঁড় বাচ্চার দুটো একসঙ্গে দামটা কেমন রাখছেন? এটা এই দুইটা জোড়ায় রাখছে, এটা 1,45,000 টাকা রাখছে। দাম দর কি করতে পারবে? জি, হালকা কিছু দাম দর করতে পারবে, একবারে ফিক্স দাম তো আসলে হয় না, দাম দর করে নেওয়াটাই আসলে ভালো। দর্শক ভাইদের একটু সুযোগ রাখছি, হালকা কিছু সুবিধা। বন্ধুরা শুনে 1 নম্বর আর 2 নম্বর দুটো ষাঁড় বাচ্চা 1,45,000 সীমিত দরদাম করে দিতে পারবেন। জি জি। এখানে একটা 7টা লট রাখছি, এই 7টা লট রাখছি আপনার হচ্ছে 82,500 টাকা। 7টা লটে আজকে 82,500 টাকা লট। জি 7টা। হ্যাঁ। আচ্ছা, তো বন্ধুরা চলুন আমরা 82,500 টাকা লটে এটা 1 নম্বর ষাঁড় বাচ্চাটা দেখছি। খাওয়া দাওয়া ঠিকঠাক আছে। 1 নম্বরে এই ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা ভাই? এটার একটা ক্রস ব্রাহ্মার আসলে ষাঁড় বাচ্চা, খুবই বাচ্চাটা খুবই ভালো, নাভি কম্বল ঝোলানো, ঠিক আছে? মাথাটা দেখেন, মাথাটা দেখবেন। জি জি, মাথাটা খুবই ছোট আছে, কানগুলা বড় বড়, এবং বাচ্চাটার পাগুলা আসলে যথেষ্ট পরিমাণ আসলে মোটা মোটা আছে। বয়সটা কেমন এটা? এটার বয়স আছে আপনার আনুমানিক বয়স আছে আপনার 9 মাস প্লাস মাইনাস হবে। 9 মাস প্লাস মাইনাস হবে। জি জি। আচ্ছা বন্ধুরা দেখলেন তাহলে আপনার এটা 82,500 টাকা লটের 1 নম্বর ষাঁড় বাচ্চা। জি জি। তারপর দেখছেন 82,500 টাকা লটে এটা 2 নম্বর ষাঁড় বাচ্চা। সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। এই ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা ভাই? এটা একটা ইন্ডিয়ান বিটের শাহিওয়াল জাতের গরু ভাই। বাচ্চাটা খুবই সুন্দর একটা বাচ্চা, নাভি কম্বল ঝোলানো, মাথাটা খুবই ছোট আছে, কানগুলা বড় বড়, মানে খুবই একটা চমৎকার একটা বাচ্চা। নাভি কম্বলটা দেখেন। দর্শক ভাইদের নাভি কম্বল ঠিকঠাক আছে দেখছেন। জি, বাচ্চাটা এটার বয়সটা কেমন হবে? এটার বয়স আপনার আনুমানিক বয়স আছে 9 মাস প্লাস মাইনাস হবে। এটা অ্যাকুরেট বলা তো আসলে সম্ভব না, আনুমানিক একটা বয়স এটা ধারণা করছি আমরা।
দর্শক ভাইরা তারপরে বিবেচনা করে দেখবে যে আসলে কতটুকু আছে। বন্ধুরা এটা আপনারা দেখলেন ৮২,৫০০ টাকা লটের 2 নম্বর ষাঁড় বাচ্চা। আর দেখছেন ৮২,৫০০ টাকা লটের 3 নম্বর ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি, ব্ল্যাক কালার। ভাই মিলন ভাই এটার জাতমান বয়সটা? এটার একটা আসলে ইন্ডিয়ান বিটেরই হচ্ছে, এটা আপনার ব্ল্যাক কালার একটা শাহিওয়াল জাত। এই জাতটা খুবই আসলে কম পাওয়া যায়। যাই হোক আমি কয়টা বাচ্চার মধ্যে এই বাচ্চাটা পাইছি। তো এই বাচ্চাটারও আপনার বয়স আছে আনুমানিক আপনার 9 মাস বয়স আছে। দর্শক ভাইদের দেখেন আসলে নাভি কম্বলগুলো ঝোলানো, ঠিক আছে, খুবই একটা গ্রোথফুল একটা বাচ্চা। বাচ্চাটার অনেক গ্রোথ আসছে, ঠিক আছে, গ্রোথ ভালো আছে। নাভি কম্বলটা দেখেন। জি, নাভি কম্বলটাও খুবই একটা সুন্দর একটা নাভি কম্বল আসছে। আর মানে আসলে বাচ্চা হিসাবে যথেষ্ট পরিমাণ আসলে পা হাত পাগুলো মোটামোটা আছে। দর্শক ভাইরা দেখবে গ্রোথ ভালো আছে, গ্রোথটা খুবই ভালো আসছে, ঠিক আছে। দর্শক ভাইরা দেখবে আসলে আসলে আমার জিনিসটা আসলে আমি ভালো বলবো, দর্শক ভাই আসলে এটা বিবেচনা করে নিতে হবে। আর 5 জায়গায় দেখবে, যাচাই বাছাই করে নিবে। এটার বয়সটা কেমন হবে? এটার বয়স আপনার আনুমানিক বয়স আছে এটারও 9 মাস প্লাস মাইনাস হতে পারে। হ্যাঁ এটা। আচ্ছা বন্ধুরা দেখলেন আপনারা ৮২,৫০০ টাকা লটের এটা 3 নম্বর ষাঁড় বাচ্চা আর শাহিওয়াল। এটা ব্ল্যাক শাহিওয়াল দেখছেন ৮২,৫০০ টাকা লটে এটা 4 নম্বর ষাঁড় বাচ্চা, সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। মিলন ভাই 4 নম্বর এই ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা? এটার আসলে জাত মানে এটা একটা আপনার ইন্ডিয়ান বিটের হচ্ছে আপনার শাহিওয়াল জাতের গরু। এই বাচ্চাটা দেখেন আসলে নাভি কম্বলগুলো ঝোলানো। এই বাচ্চাটা আসলে একটু বেশি নাভি কম্বল আছে। মাথাটা ছোট গোল গাল দেখছেন, মাথাটা অনেক ছোট আসছে, ঠিক আছে। নাভি কম্বলটা দেখেন। জি জি, নাভি কম্বলটা ভালো আসছে। জি দর্শক ঠিকঠাক দেখছেন, কালারটাও বেশ সুন্দর। হ্যাঁ খুবই একটা সুন্দর একটা বাচ্চা, ঠিক আছে। আর বাচ্চা হিসাবে আসলে পাহাড় পাগুলো আসলে মানে যথেষ্ট পরিমাণ মোটা আছে আর কি। বাচ্চা ছোট বাচ্চা তো আসলে তো বাচ্চা যত বড় হবে তত পাহাড় তো মোটা মোটা হবে। আচ্ছা, আর গ্রোথটা খুবই ভালো আসছে, বাচ্চাটা ভালো আছে। জি জি। এটার বয়সটা তাহলে কেমন? এটার বয়স আসলে আনুমানিক ওরকম ধারণা করা মানে যাচ্ছে আর কি 8.5 থেকে 8 মাস এরকম বয়সে হবে আর কি। 8 থেকে 8.5 মাস হতে পারে। এখন এটা আসলে বলা সম্ভব না, দর্শক ভাই দেখবে আসলে। আর 5 জায়গায় দেখি আসলে আমি কতটুকু বয়স কম বেশি বলছি, এটা আনুমানিক বয়স আর কি। তো বন্ধুরা আপনারা দেখলেন ৮২,৫০০ টাকা লটে 4 নম্বর ষাঁড় বাচ্চা। তারপর দেখছেন ৮২,৫০০ টাকা লটে এটা 5 নম্বর ষাঁড় বাচ্চা। মিলন ভাই 5 নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা? এটার জাত মানে আসলে এটা জাত আছে আপনার হচ্ছে ইন্ডিয়ান বিটের একটা শাহিওয়াল জাত। এটা বাচ্চাটা দর্শক ভাই দেখান, নাভি কম্বল ঝোলানো। আর এটার বয়স আছে আপনার আনুমানিক 9 মাস প্লাস মাইনাস হবে। খুব একটা গ্রোথফুল একটা বাচ্চা। বাচ্চারা দর্শক ভাইদের দেখেন, বয়স দেখছি। জি জি, আসলে 7টা যে কম্বলটা দেখেন। হ্যাঁ হ্যাঁ 7টা যে আসলে যে বাচ্চা দেখাচ্ছে আসলে কেউ কার থেকে কম না, ঠিক আছে। খুবই ভালো বাচ্চাগুলা। যে দর্শক ভাই নিবে আসলে আমার কাছে মনে হয়েছে যে দর্শক ভাই নিবে আসলে লাভবান হতে পারবে, ঠিক আছে। খুবই একটা মানে বাচ্চাগুলো খুবই ভালো, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। হ্যাঁ আর একটা জিনিস হচ্ছে পরিপূর্ণ সুস্থ সবল। হ্যাঁ দর্শক ভাই এসে সরজমিনে এসে যাচাই বাছাই করে নিবে। আর দর্শক ভাই দেখতে পাচ্ছে। তো বন্ধুরা এটা আপনারা দেখলেন তাহলে ৮২,৫০০ টাকা লটের 5 নম্বর ষাঁড় বাচ্চা শাহিওয়াল। তারপরে দেখছেন ৮২,৫০০ টাকা লটে এটা 6 নম্বর ষাঁড় বাচ্চা, খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। মিলন ভাই 6 নম্বরের ষাঁড় বাচ্চাটা জাতমান বয়স? এটা একটা ইন্ডিয়ান বিটের শাহিওয়াল জাতের গরু ভাই। দর্শক ভাইদের দেখান, বাচ্চাটা আসলে খুবই একটা ভালো একটা বাচ্চা। এটা একটু লম্বা চওড়া দেখা যাচ্ছে। এটা একটু লম্বা চড়া আছে, পাহাড়গুলো একটু মোটামুটি আছে, মোটামুটি গ্রোথটা খুব সুন্দর একটা গ্রোথ আসছে। আর খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল। হ্যাঁ বাচ্চাটা আসলে এইটা একটু বেশি খায়, খুব একটা ভালো একটা বাচ্চা, মানে খুব একটা চমৎকার একটা বাচ্চা। 7টা বাচ্চা দেখাচ্ছে আসলে দর্শক ভাই, মানে কেউ কারোর থেকে কম না। হ্যাঁ মোটামুটি সব করাই ভালো। তারপর দর্শক ভাই যাচাই বাছাই করে দেখবে যে আমার জিনিসগুলো আসলে কতটুকু ভালো আছে। বয়সটা কেমন হবে এটা? এটার বয়স আছে এটা আনুমানিক আপনার 9 মাস প্লাস মাইনাস হবে। 9 মাস প্লাস মাইনাস, জি, এখন বলা সম্ভব না, কম বেশি হইতে পারে। বন্ধুরা এটা আপনারা দেখলেন তাহলে ৮২,৫০০ টাকা লটের 6 নম্বর ষাঁড় বাচ্চা শাহিওয়াল, বয়সটা 9 মাস প্লাস মাইনাস হবে আর কি। তারপরে দেখছেন ৮২,৫০০ টাকা লটে এটা 7 নম্বর ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন। মিলন ভাই 7 নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমান বয়সটা? এটা একটা ইন্ডিয়ান বিটের শাহিওয়াল জাতের বাচ্চা ভাই। এই বাচ্চাটা আসলে একটু আপনার হচ্ছে একটু লালটা একটু কম আসছে। তো বাচ্চাটা মানে গ্রোথটা খুবই ভালো, মানে লাল কালচে একটা মিক্সড কালার। জি জি, এটা মিক্স কালার আসছে। আর হচ্ছে কম্বলটা এই বাচ্চাটা দেখেন, দর্শক ভাই দেখেন যে খুবই একটা মানে সুন্দর একটা কম্বল আসছে, ঠিক আছে। কম্বলটা ভালো, নাভি কম্বলটা খুবই একটা বেশি, মানে খুবই একটা সুন্দর একটা বাচ্চা। আর বাচ্চাটার গ্রোথটা মোটামুটি সুন্দর আসছে, গ্রোথটা ভালো। জি।
আর পা হাত পা মোটামুটি দর্শক ভাই দেখবে যে আসলে কতটুকু আছে। বাচ্চা হিসাবে পা হাত পা মোটামুটি সুন্দর আসছে, মোটামুটি আসছে। খুবই একটা সুন্দর একটা বাচ্চা, মানে 7টা যে আসলে বাচ্চা দেখালাম কেউ কার থেকে কম না। তারপর দর্শক ভাই যাচাই বাছাই করে দেখবে যে আসলে বয়সটা কেমন ভাই এই ষাঁড় বাচ্চাটা? এই বাচ্চাটারও বয়স আছে আনুমানিক আপনার 9 মাস প্লাস মাইনাস হবে। 9 মাস প্লাস মাইনাস হবে। জি জি, মানে আর পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চাগুলা, খুবই মানে খাওয়া দাওয়া একদম পরিপূর্ণ সুস্থ সবল। বন্ধুরা তাহলে এটা আপনারা দেখলেন 82,500 টাকা লটে সর্বশেষ 7 নম্বর ষাঁড় বাচ্চা শাহিওয়াল, বয়সটা 9 মাস প্লাস মাইনাস হবে। মিলন ভাই দর্শকদের সুন্দর সুন্দর কিছু ষাঁড় বাচ্চা দেখালেন, দর্শকদের উদ্দেশ্যে আপনার কোনো পরামর্শ বা কিছু বলতে চাইলে? আসলে দর্শক ভাইদের আসলে পরামর্শ আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে দর্শক ভাই আগে জাতমান চিনতে হবে, ঠিক আছে? জাতমান চিনে তারপরে আপনার গরুগুলা দর্শক ভাই কিনলে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না, ঠিক আছে? আগে জাতমান চিনতে হবে ভাই, কারণ এই ব্যবসার ভিতরে অনেক দিন ধরে আছি, জাতমান সবাই চিনে না। মানে দর্শক ভাই যে কোনো জায়গায় থেকে আসলে জিনিস কিনে নিয়ে যায় ঠকে, মানে ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে, তখন দর্শক ভাই বলে যে ভাই গরু ভালো হয় নাই, এই হয় নাই। আগে জাতমান চিনতে হবে, ঠিক আছে? জাতমান আমার থেকেই নেওয়া লাগবে এমন কোনো কথা নাই, আরও 5 জায়গায় দেখেন, তবে আপনার জাতমান চিনতে হবে। আর সঠিক মানুষের থেকে সঠিক জিনিস নিতে হবে, যেন সে ক্ষতিগ্রস্তের মধ্যে না পড়ে। এটা হচ্ছে আমার দর্শক ভাইদের কথা। আরেকটা কথা বলবো দর্শক ভাইদের, সেটা হচ্ছে আপনারা সরজমিনে আসেন, আসি দেখে যাচাই বাছাই করে নেন গরুটা পরিপূর্ণ সুস্থ সবল আছে কিনা, এটা আপনি দেখতে হবে, দেখার পরে আপনি গরু কিনেন। এটা হচ্ছে আমার দর্শক ভাইদের কথা। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে যে আমি প্রবাসী ভাইদের জন্য, যারা প্রবাসী ভাই যারা আছে তাদের জন্য কিছু সুযোগ সুবিধা রাখছি, সেটা আলোচনা সাপেক্ষে আমি রাখবো। আচ্ছা মিলন ভাই, সময়টার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। জি ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।